শীতকালীন কাশির সমস্যার চটজলদি সমাধান। শীতকালীন সময়ে হিমহিম ঠান্ডা ভাবটা ভালো লাগার পাশাপাশি খানিকটা উষ্ণতাও প্রয়োজন হয়, যে কারণে গরম পিঠা বা কাপ ভর্তি চায়ের কদর অনেকটাই বেড়ে যায় এই সময়টাতে। তবে এইসব ভালো লাগার পাশাপাশি শীতকাল আসে ঠান্ডাজনিত বেশ কিছু সমস্যা নিয়ে। এসব সমস্যার ভেতর খুসখুসে কাশির উপদ্রব দেখা দেয় প্রায় সকল বয়সীদের মাঝে। কাশির বিরক্তিকর এই সমস্যাটি একবার দেখা দিলে সহজে যেন ভালো হতেই চায় না। তাই আজকের ফিচারে চমৎকার একটি ঘরোয়া সমাধান তুলে ধরা হলো, যেটা তৈরি করতে প্রয়োজন হবে খুবই সাধারণ 4টি উপাদান। জেনে নিন কাশি সারানোর জন্য কিভাবে তৈরি করতে হবে প্রাকৃতিক এই চমৎকার ঔষধটি। আপনার প্রয়োজন হবে 5 চা চামচ পরিমাণ কুচানো আদা, 1 কাপের 1/4 পরিমাণ অলিভ অয়েল, আধা কাপ পরিমাণ মধু, 4-5 চা চামচ পরিমাণ অ্যাপল সাইডার ভিনেগার। আদার গুণ: হলুদ এবং আদার একই গোত্রের উদ্ভিদ, যে কারণে আদাতে রয়েছে শক্তিশালী প্রদাহ বিরোধী এবং অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান, যা শ্বাসযন্ত্রের প্রদাহ কমাতে এবং ক্ষুধাভাব বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। মধুর গুণ: গলা ব্যথার ক্ষেত্রে মধুর দারুণ কার্যকর একটি উপাদান। বিশেষ করে মধুতে থাকা প্রদাহ বিরোধী উপাদান ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদানসমূহ কাশির উপশমে খুব ভালো কাজ করে থাকে। যেভাবে প্রস্তুত করতে হবে: একটি বাটিতে আদা কুচি নিতে হবে, এতে আধা কাপ পরিমাণ মধু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটি টানা 8 ঘন্টা পরিমাণ সময়ের জন্য রেখে দিতে হবে, যেন মধুর ভিতরে আদার নির্যাস ভালোভাবে মিশে যেতে পারে। 8 ঘন্টা পর এই মিশ্রণে 1 কাপের 1/4 পরিমাণ অলিভ অয়েল দিয়ে ভালোভাবে নাড়তে হবে। এই মিশ্রণে 4-5 চা চামচ পরিমাণ অ্যাপল সাইডার ভিনেগার দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে, যেন সকল উপাদান একসাথে ভালোভাবে মিশে যায়। সকল উপাদান ভালোভাবে মিশে যাওয়ার পর একটি পরিষ্কার ছাঁকনির সাহায্যে মিশ্রণটি ছেঁকে নিতে হবে। ভালোভাবে ছেঁকে নেওয়ার পর যে স্বচ্ছ তরল পদার্থটি তৈরি হবে সেটা কাচের কৌটায় মুখ বন্ধ অবস্থায় রেখে দিতে হবে। তৈরিকৃত এই রসটি পরবর্তী 6 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করা যাবে। কাশির সমস্যা ক্ষেত্রে দ্রুত পরিত্রাণ পেতে চাইলে প্রতিদিন 3 বেলায় 3 চা চামচ পরিমাণ এই রসটি খেতে হবে।